সিফটির একটা ফ্রিজ লাম্বার মধ্যে 10 সিফটি, যেটা মোটামুটি ছোট ফ্যামিলির জন্য বেস্ট। 2 থেকে 3 জন যাদের ফ্যামিলি তাদের জন্য ফ্রিজ। তাদের 40/60 সাইজের ফ্রিজ দরকার। ডিপটা হচ্ছে 40, আপনার নরমালটা হচ্ছে 60, তাদের জন্য এই ফ্রিজটা। আচ্ছা ভাই, এরপর আমরা কোন কালেকশন দেখছি ভাই? এরপরে দেখাচ্ছি আপনার 19 সিফটের মধ্যে একটা হট কালেকশন, আচ্ছা জিডি কালেকশন। গ্লেজি জি, আমাকে আমাদের মডেল হচ্ছে 5F3 GDEL ডাবল ডি। ওকে, সাইড বাই সাইড ফ্রিজ। মডেলটা আমি আবার বলে দিচ্ছি, 5F3 GDEL। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সুস্থ আছেন। আমি লুফিন কিবরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। অনেকেই কমেন্টস করেছেন ভাইয়া ফ্রিজের ভিডিও দেন, তো আমি কিন্তু আবার চলে আসছি আপনাদের জন্য ফ্রিজের ভিডিও নিয়ে। যারা কিনা ফ্রিজ কিনতে চাচ্ছেন ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাদের জন্য আজকে ভিডিওটি অনেক হেল্পফুল হবে, আশা করি চেষ্টা করব। আর এই ভিডিওটা শেয়ার করার জন্য কিন্তু আমি চলে আসছি মিরপুর 60 ফিটে স্বপ্ন ইলেকট্রনিক্সে। আমার সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে ওয়ালটনের নিউ কালেকশন গুলো। আশা করি যারা ওয়ালটনের লাভার আছেন তারা কিন্তু আজকে ওয়ালটনের ফ্রিজের গুলোর দামগুলো জানতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে যাচ্ছি, ফিরছি ইন্ট্রোর পরে। আমাদের সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ভাই অনেকদিন পরে চলে আসলাম আপনাদের শপে। জি আর অনেক অনেক কালেকশন আসছে, তো আজকে সব কালেকশন গুলো ঘুরে ঘুরে দেখবো। জি। প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই। আমাদের লোকেশনটা হচ্ছে 187/3 ওয়েস্ট মণিপুর, মিরপুর 2, 60 ফিট রোড, বারেক মোল্লা মোড়ের পাশেই স্বপ্ন ইলেকট্রনিক্স। আচ্ছা, তো আমরা নতুন নতুন তো অনেক কালেকশন চলে আসছে নাকি ভাই? জি, নতুন অনেক কালেকশন আসছে ফ্রিজের মধ্যে। তো আজকে আশা করি একটু রিজনেবল প্রাইসের মধ্যেই পাবো। জি। আচ্ছা, প্রথমে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই? প্রথমে আমরা দেখব 2A3। এটা হচ্ছে 11.5 সিফটি একটা ফ্রিজ। আচ্ছা, মডেল হচ্ছে 2A3 GDXS। প্রাইস হচ্ছে 32,290 টাকা। প্রাইস হচ্ছে 32,290। উপরের ডিপটা দেখেন সাইজ। যাদের 50-50 ডিপ তাদের জন্য এই ফ্রিজটা প্রয়োজন। আচ্ছা, ভিতরে তো স্পেস আছে, হ্যাঁ জি, ভালোই আছে। ডিপটার স্পেস ভালো আছে। যাদের ডিপ এবং নরমাল আচ্ছা 50-50 প্রয়োজন তাদের জন্য এই ফ্রিজটা। আচ্ছা ভাইয়া, একটু জিজ্ঞেস করবো, এটা প্রাইসটা কত বললেন ভাইয়া? প্রাইস হচ্ছে 32,290 টাকা। 32,290 টাকা। জি। একটু জিজ্ঞেস করবো ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে? গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর। যে কোনো সমস্যা হোম সার্ভিস পাবেন ওদের। আচ্ছা, আর এগুলো কি কুরিয়ার করে দেওয়া যাবে সব জায়গায়? জি, হোম ঢাকা ডেলিভারি। বাংলাদেশ সব জায়গায় দেওয়া যাবে? ঢাকার বাইরে সব জায়গায় কুরিয়ার ব্যবস্থা আছে। যে কেউ ঢাকার বাইরে থেকে চাইলেও নিতে পারে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কালার পাচ্ছি? হ্যাঁ, এটার মধ্যে দুই তিনটা কালার হয়। এক এক টাইমে এক এক কালার অ্যাভেলেবল থাকে। তো আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে নক করলে আমরা কালার যেটা অ্যাভেলেবল আছে ওইটা দেখাতে পারবো। ওকে, এরপর আমরা কোনটা দেখবো ভাই? এরপরে এটার উপরে আবার ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা 32,290 থেকে আপনি ক্যাশে নিলে 15% আপ ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। কিস্তি নিলে কিস্তি ব্যবস্থা আছে। আচ্ছা, কিস্তির ব্যবস্থা আছে? হ্যাঁ, কিস্তি হচ্ছে আপনার ক্রেডিট কার্ড 12 মাস পর্যন্ত 0% নিতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এছাড়াও আপনি ক্যাশ নিলে ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি সহজ সিস্টেমে নিতে চাই, কেউ এনআইডি কার্ড 2 কপি ছবি, ওই সিস্টেমও আছে যে কিস্তি নেওয়ার ব্যবস্থা। আচ্ছা, কিস্তিতে যদি কেউ আপনার এটা প্রাইস পড়ছে 32,290 টাকা। 290 টাকা। জি আচ্ছা, কেউ যদি ধরেন 5,000 টাকা দিল, 5,000 টাকা দিয়ে আমি কিস্তিতে নিচ্ছি, জি প্রথমে 5,000 টাকা দিয়ে আমি নিতে পারবো? জি, সেই ব্যবস্থা আছে। আচ্ছা, সেই ব্যবস্থা আছে। জি তাহলে মানে খুব সুবিধা হচ্ছে, যারা জি মধ্যবিত্ত আছে তারা কিন্তু খুব সহজেই ফ্রিজ গুলো জি, নিতে পারছে। ঝামেলা ছাড়াই সহজ এনআইডি কার্ড 2 কপি ছবি দিয়ে আপনি নিতে পাচ্ছেন। আচ্ছা, সাথে আমাদের প্রয়োজন হচ্ছে এনআইডি কার্ড আর 2 কপি ছবি। জি। ওকে, এরপরে আমরা কোনটায় যাচ্ছি ভাই? এরপরে যাচ্ছি হচ্ছে 2S2 CRXX। মডেল হচ্ছে 2S2 CRXX। এটা ওকে, গ্লাস ছাড়া মেটাল বডির মধ্যে একটা ফ্রিজ, 15.5 সিফটি। আচ্ছা ডিপ স্পেস আছে, ভালো দেখেন। হ্যাঁ, ভালো স্পেস পাচ্ছি আমরা। জি এটা গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম জি, থাকছে নাকি ভাই? গ্যারান্টি সেম পাচ্ছেন। ওয়ালটনের যে কোনো ফ্রিজে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্ট 4 বছর, আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর। যে কোনো। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন? এটার প্রাইস হচ্ছে 38,190 টাকা। 38,190 টাকা। জি, এখান থেকে আপনি ক্যাশ নিলে 15% আপ ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, ক্যাশে নিলে 15% ডিসকাউন্ট পাচ্ছি। জি আচ্ছা, এটা শুধু ক্যাশে নিলে, যারা জি, কিস্তিতে নেবে তাদের জন্য এই সুবিধাটা নেই? ডিসকাউন্ট না, কিস্তি নিলে সেক্ষেত্রে ডিসকাউন্টটা পাচ্ছেন না। আপনি এমআরপি প্রাইসের উপরে কিস্তি নিতে পাচ্ছেন। ওকে,
ঠিক আছে, এরপরে আমরা কালেকশনে চলে যাই। এরপরে হচ্ছে 12.5 সিফটির একটা ফ্রিজ 2B3GDEL, যারা ফুল টুল পছন্দ করেন না, এক কালার মধ্যে সিম্পলের মধ্যে ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা। ওকে, এটাও সেম 50-50, ডিপটা এবং নরমাল 50-50 সাইজ, ডিপের স্পেসটা ভালো। আচ্ছা, স্পেসটা দেখিয়ে দিচ্ছি, স্পেস কিন্তু অনেক ভালো পাচ্ছেন। জি, ভালো পাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 36,490 টাকা। 36,490 টাকা। ওকে, ওটা কি 40,000 টাকা ছিল? না, 40,000 হচ্ছে আপনার সহ সিস্টেমে কিস্তি নিলে সেক্ষেত্রে এটার 10% যোগ হয়, সেটা 6 মাসের আপ, 6 মাসের উপরে গেলে। ওকে, তারপর হচ্ছে সেম মডেলের অন্য একটা কালার, সেম যে মডেল, এই মডেলটা সেম মডেল, কালারটা চেঞ্জ, কালারটা ভিন্ন। জি, ফুলের মধ্যে কালার, এটা হচ্ছে এক কালার মধ্যে। আচ্ছা, এটার জন্য কি কোনো প্রাইস কি ডিফারেন্স আছে নাকি একই প্রাইস? না, প্রাইস সেম প্রাইসই পাচ্ছি। জি, ওকে, 35,990 টাকা। জি। ওকে, এরপরে তারপর হচ্ছে 15.5 একটা ফ্রিজ, 15.5 সিফটির, ওয়ালটনের। ওকে, ইনভার্টার সিস্টেম আছে এটার মধ্যে, ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আচ্ছা, ডিপটা স্পেস ভালো আছে এটা। এটা কালার কি একটাই পাচ্ছি? কালার এটা একটা দেখাইছি, এর আগে একটা দেখাইছিলাম গ্লাস ছাড়া, মেটাল বডি। ওকে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 40,390। ইনভার্টার টেকনোলজি ইউজ করছে, সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, তো বিদ্যুৎ বিল কম আসবে, বিদ্যুৎ বিলটা কম আসবে। জি। ওকে, এটার উপর সেম ডিসকাউন্ট পাচ্ছেন। পাচ্ছি। জি। এরপরে হচ্ছে 10 সিফটির একটা ফ্রিজ, লাম্বার মধ্যে 10 সিফটি, যেটা মোটামুটি ছোট ফ্যামিলির জন্য বেস্ট, 2 থেকে 3 জন যাদের ফ্যামিলি তাদের জন্য ফ্রিজটা ঠিক আছে। 10 সিফটি। আচ্ছা, এটা মডেল হচ্ছে 1F3GDEL, প্রাইস হচ্ছে 30,990 টাকা। 30,990 টাকা। জি, এটার মধ্যে সেম আরেকটা কালার পাচ্ছেন, এই কালারটা প্রাইস সেম, কালার শুধু দুইটা কালারে হয়। ঠিক আছে, সবকিছু সেম, প্রাইসও সেম। জি, আচ্ছা, সেম মডেল, দুইটা কালার, 30,990। ওকে, এরপরে পাচ্ছেন 17.5 সিফটির ফ্রিজ 2N5GDEL ইনভার্টার। আচ্ছা, ঠিক আছে, যাদের 40/60 সাইজের ফ্রিজ দরকার, ডিপটা হচ্ছে 40, আপনার নরমালটা হচ্ছে 60, তাদের জন্য এই ফ্রিজটা। ওকে, নরমালটা একটু ডিপ থেকে বড়। আচ্ছা, এর প্রাইস হচ্ছে 42,490 টাকা। 42,490, এখান থেকে 15% আপ ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, এটা থেকে 15% ডিসকাউন্ট আমরা জি, পেয়ে আর যাচ্ছি। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্ট 4 বছর, আপনার সেল সার্ভিস পাবেন 5 বছর। ওয়ালটনের সকল ফ্রিজের ক্ষেত্রে এই ওয়ারেন্টিটা প্রযোজ্য, সেটা কমার্শিয়াল ক্ষেত্রে কম, বাট আপনার রেসিডেন্সিয়াল ক্ষেত্রে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। ওকে, তারপরে হচ্ছে সেম মেটাল বডির মধ্যে 17 সিফটির একটা ফ্রিজ, ব্র্যান্ড কি ওয়ালটন? ব্র্যান্ড ওয়ালটন। জি, আপনার নরমাল হচ্ছে 60 আর ডিপ হচ্ছে 40। ওকে, নরমালটা একটু বড়। আচ্ছা, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 37,990 টাকা। 37,990 টাকা। 316 লিটার, সিফটি হিসাব করলে 17.5 সিফটি আসে। আচ্ছা, আচ্ছা, তারপরে হচ্ছে আপনার 3D7, যাদের ডিপ, কালারটা সুন্দর, কালারটা অনেক সুন্দর, লেটেস্ট কালার। যাদের ডিপটা একটু বেশি বড় প্রয়োজন, অনেক ডিপ, অনেক স্পেস এটা। জি, এটা ভিতরে অনেক স্পেস, যেটা হাত দিয়ে আপনি শেষ করতে পারবেন না। আচ্ছা, আচ্ছা, একটু আর কি যাদের ডিপে একটু স্পেস, যারা আয়শা দেখবেন হয়তো বা সরাসরি আরো ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, ডিপটা নরমালটা প্রায় সেম, বাট ডিপটার সাইজ একটু বড়। ওকে, ডিপে এটা লাইট আছে। ঠিক আছে, একটু সাইজটা একটু বড়, যারা একটু ফ্যামিলির বেশি। 347 লিটার, সিফটি হিসাব করলে আপনার 19 সিফটির মতো আসে। আচ্ছা, তো এটা প্রাইস হচ্ছে 46,990, ওইখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাচ্ছেন। 15% ডিসকাউন্ট পাচ্ছি। ওকে, আচ্ছা ভাই, এরপর আমরা কোন কালেকশন দেখছি ভাই? এরপরে দেখাচ্ছি আপনার 19 সিফটের মধ্যে একটা হট কালেকশন, আচ্ছা, যে গ্লেজি আমাকে দেখা যাচ্ছে। জি, আপনার মিরর ব্ল্যাক, কালারটা হচ্ছে মিরর ব্ল্যাক। প্রাইস হচ্ছে আপনার 48,990 টাকা প্রাইস। 48,990 টাকা। জি, এটার উপরে 15% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, আপনার এটা স্টক সীমিত, যারা একটু তাড়াতাড়ি আসবেন তারা এই প্রোডাক্টগুলো পাবেন। আসলে এটা stock- চাহিদা অনেক, প্রোডাকশন অনুযায়ী এই মডেলটার চাহিদা অনেক। আচ্ছা, মডেল নাম্বারটা একটু বলে দিন। মডেল হচ্ছে 3D8GDEH ডাবল ডি, মানে ডিডি ডিসপ্লে। এটা আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ফাংশনাল আপনার হচ্ছে সেট লেভেলটা সামনে থেকে কন্ট্রোল করতে পাচ্ছেন, টাচ ফাংশন সিস্টেম। ওকে, এটার ভিতরে স্পেসটা একটু দেখেন, ভালো স্পেস আছে। 19 সিফটের একটা ফ্রিজ, অনেক স্পেস, অনেক, জি, অনেক স্পেস কিন্তু। আচ্ছা, আর টুকে আসলে শেষ করা যাবে না। এটা প্রাইস আমি আবার বলছি 48,990 টাকা প্রাইস। 48,990 টাকা, 90 টাকা প্রাইস। জি। আচ্ছা, এটার মধ্যে একটাই কালার? এটার মধ্যে একটাই কালার, ডিডির মধ্যে একটাই কালার। ওকে, এরপরে কোনটা দেখছি ভাই? এরপরে দেখছি আপনার নন ফ্রস্টের মধ্যে ফ্রিজ, এটা মডেল হচ্ছে 4COS
DXX। আচ্ছা ঠিক আছে, এটার যাদের ডিপটা একটু বেশি প্রয়োজন, নরমালটা একটু বেশি প্রয়োজন, তাদের জন্য ফ্রিজটা আপনার 70/30। ডিপটা হচ্ছে 30 আর আচ্ছা। নরমালটা হচ্ছে 70। নন ফ্রস্ট, নন ফ্রস্ট, নো ওকে। ফ্রস্ট বলা হয় যেটা আপনার আইস জমে না। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, এটা হচ্ছে মেটাল বডির নন মধ্যে ফ্রস্ট হচ্ছে আইস জমবে না। জি, ওকে মেটাল বডির মধ্যে আপনার সিলভার কালার। ওকে। প্রাইস হচ্ছে 57,490 টাকা, ওইখান আচ্ছা থেকে আপনার 15% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, ওটার সাথে আমরা 15% ডিসকাউন্ট পাচ্ছি। জি। ওকে। এরপরে হচ্ছে আপনার মানে লেটেস্ট একটা ফুলের মধ্যে কালারটা আসছে, মডেল ওয়াও, হচ্ছে কালারটা কিন্তু খুবই সুন্দর। 3B0 GDEL। আচ্ছা, প্রাইস হচ্ছে 45,990 টাকা। 45,990 টাকা। 990, এটার উপরে কোনো ডিসকাউন্ট আছে ভাই? জি, এটার উপর ডিসকাউন্ট পাচ্ছেন 15%। 15% ডিসকাউন্ট জি, পাচ্ছি। এটাও আচ্ছা, 50-50 ডিপ। ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। জি, ভিতরের উপরে স্পেস দেখেন। আচ্ছা, ভালো স্পেস পাচ্ছেন আপনারা। জি, এটা ওকে। ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, এটা বিদ্যুৎ বিল বিদ্যুৎ, কম যারা আসবে। একটু বিদ্যুৎ নিয়ে বেশি টেনশন করেন তারা কিন্তু এগুলো নিতে জি। পারেন। এটার মধ্যে কালার একটাই। হ্যাঁ, এটার মধ্যে কালার একটা। কালার একটাই। ওকে। তারপর হচ্ছে এক কালার মধ্যে যাদের ফ্রিজ পছন্দ, আপনার নরমাল সিম্পল কালারের মধ্যে ফুল চাচ্ছেন না, তাদের জন্য ফ্রিজটা আচ্ছা। মডেল হচ্ছে 2D4 GDEL। ওকে, 2D4 GDEL। GDEL, ঠিক আছে। ওকে। ভিতরে স্পেসটা একটু দেখেন, 13.5 সিফটি, যেটা লিটারে আসে 244 লিটার। আচ্ছা, 244 লিটার। লিটার, ওকে। জি। এটার প্রাইসটা কত এটার পড়ছে? প্রাইস হচ্ছে 38,990 টাকা। 38,990 টাকা। জি। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি? গ্যারান্টি 20%, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট 4 বছর, আপনার সেল সার্ভিস পাবেন 5 বছর। যে কোনো আচ্ছা সমস্যায় আপনার বাসায় হোম সার্ভিস পাবেন। আচ্ছা, যে কোনো সমস্যা বাসায় আপনি হোম সার্ভিস। হ্যাঁ, আচ্ছা, ওদের ঢাকার বাইরে হলে? ঢাকার বাইরে ওদের প্রতিটা থানায় ওদের সার্ভিস সেন্টার আছে। আপনি আচ্ছা আচ্ছা, ওদের, ওয়ালটনে গেলে আমরা সার্ভিস সেন্টার পেয়ে হ্যাঁ, যাচ্ছি। অল্টন যাওয়া লাগবে না, ওদের কাস্টমার কেয়ার নাম্বার আছে 16267। এই নাম্বার ফোন দিলে আপনার 3 কর্মদিবসের মধ্যে আপনার বাসায় এসে সার্ভিস দিয়ে যাবে কোম্পানির লোক। ওকে। এরপরে? এরপরে হচ্ছে নন ফ্রস্টের মধ্যে ফ্রিজ, এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু টাইপের আর একটা হচ্ছে ব্ল্যাক মিরর। আচ্ছা, ব্ল্যাক মিরর। জি, ওকে। এটার প্রাইস হচ্ছে 57,990, মডেল হচ্ছে 3H6 GDEL আচ্ছা ইনভার্টার। এটা নন ফ্রস্টের ফ্রিজ গুলো আপনার স্বাভাবিক নরমালটা একটু বড় হয়, ডিপটা একটু ছোট হয়। আচ্ছা। এটা 40/60। ওকে। জি, এইটার উপর আপনি 15% ডিসকাউন্ট পাচ্ছেন 57,990 থেকে। 57,990 টাকা। জি। ওকে। এরপর আমরা লাস্ট কালেকশনটা দেখব। লাস্ট কালেকশন হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর। আসলে ভাইয়াদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে। ভাইয়ারা আসলে সবগুলো সবগুলো তো সাজানো যায় না। হ্যাঁ, সবগুলো দেখানো পসিবল না, অনেক কালেকশন আছে। যদি শোরুম আসেন হয়তো বা দেখতে পারবেন। আচ্ছা। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য সবগুলো কালেকশন দেখানো আর সবগুলো possible না। কালেকশন তো আসলে আপনাদের সাজানো সম্ভব হয় না। সব হ্যাঁ, সম্ভব হয় না, এক একটা আচ্ছা। মডেল অনেকটা হয়। আপনার ওকে। এটা মডেল হচ্ছে 5F3 GDEL ডাবল ডি ওকে। সাইড বাই সাইড ফ্রিজ। মডেলটা আমি আবার বলে দিচ্ছি, 5F3 আচ্ছা, GDEL এটা ডাবল ডি। এটা কিন্তু স্পেসটা অনেক বড় মনে হচ্ছে জি, ফ্রিজটা। এটা আপনার ডাবল না? ডিডি, আপনার ফাংশনাল নরমালে কত টেম্পারেচার, ডিপে কত টেম্পারেচার এটা শো করে। ফিঙ্গার লক সিস্টেম আছে, ঠিক আছে। আপনি ভিতরে স্পেসটা একটু দেখাই, এই বাম পাশেরটা হচ্ছে ডিপ, আচ্ছা এই পুরোটা ডিপ, আর ডান পাশেরটা হচ্ছে নরমাল। আচ্ছা, ডান পাশে হচ্ছে নরমাল। জি জি, আচ্ছা, বাম পাশে ডিপ, ডান পাশে নরমাল। নরমাল, নন ফ্রস্ট, পুরোটাই হচ্ছে জি ফ্রিজ। ওকে। জি। কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাই? প্রাইস হচ্ছে 92,490 টাকা। 92,490 টাকা। এরপর কোন ডিসকাউন্ট? এখান থেকে 15% আপ ডিসকাউন্ট পাচ্ছেন। 15% ডিসকাউন্ট পাচ্ছি। জি। আচ্ছা, শুধুমাত্র ভিডিও দেখে যারা কাছে কল দিবেন এবং এই ফ্রিজগুলো অর্ডার করবেন তারা কিন্তু ডিসকাউন্টগুলো পেয়ে জি, আমি যাচ্ছেন। অনুরোধ করব, ভিডিও দেখে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে কল করবেন। আশা করি যতটুকু ডিসকাউন্ট ওইখান থেকে আরেকটু বেশি করার চেষ্টা করব। অবশ্যই যারা আমার এই ভিডিও দেখে ফোন দিবেন অবশ্যই নাম, চ্যানেলের নাম বলবেন, ভিডিও দেখে ফোন দিয়েছে বলবেন। অবশ্যই আপনাদেরকে ভাইয়া একটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর যে যতটুকু কমানো রাখা যায় 15% থেকে আপনি যদি রাখা যায় অবশ্যই রাখবো। আচ্ছা, যারা নিউ বিয়ে করেছেন তারা কিন্তু অবশ্যই ফোন দিবেন, তাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট জি, দিবে ভাইয়া। পাচ্ছেন। ওকে। তো এই ছিল আজকে ওয়ালটনের কিছু ফ্রিজ। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে অ্যাপ্রিশিয়েট করবেন। আরো কিন্তু অনেক ফ্রিজের আকর্ষণীয় ফ্রিজের ভিডিও আসবে। অবশ্যই যদি আপনারা দেখতে হয় তো অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।